সালামু আলাইকুম বন্ধুরা, আমার সামনে যে টিভিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এলজি টিভি। এটা বারবার ব্ল্যাক লাইট কেটে যায়। তো এটা সমস্যার সমাধান করছি। এখন প্যানেল সেটিং এর যা একটু লাইটের ইয়েটা কমা দিলেই ইনশাল্লাহ আশা করি লং লাস্টিং ব্যবহার করতে পারবে। সর্বপ্রথম আপনারা ফ্যাক্টরি সেটিংয়ে আসবেন। ফ্যাক্টরি সেটিং আসার পরে 7 নম্বর যে প্যানেল সেটিংটি দেখতে পাচ্ছেন, এই প্যানেল সেটিংয়ে যে 8 নম্বরটা ব্যাকলাইট অপশানটি দেখতে পাচ্ছেন 100% দেওয়া আছে। তো এইটা 70-65-র আশেপাশে দিবেন যাতে লং লাস্টিং ব্যবহার করে। তো এটাতে আমি 70 দিব, কারণ বেশি দিলে কম দিলে আরও কমে যাচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।